গাইজ, গুড মর্নিং, সুপ্রভাত। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সোমাস মোমেন্টস। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে। উঠে গিয়ে এখনও কাজ বাজ এরকম কিচ্ছু হয়নি, সেটা করতে হবে। তো চলো সবটা মিলিয়ে আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আমার তো এখানকার কাজ হয়ে গেল মোটামুটি। তো চলো এখন গিয়ে দেখা যাক মা কি রান্না করছে। চলো যাওয়া যাক। মা কি করো? রান্না করছি। কি রান্না? আলুটা ভাজছি। কি রান্না হবে? এটা হচ্ছে মোচা হবে। ওয়াও, গ্রেট। মোচা রান্না করছি। আজকে তো মোচার কোপ্তা করবো না, এমনি মোচার ঘি গরম মশলা দিয়ে করবো আজকে। আর বাবাই যে বাজার থেকে মাছ নিয়ে আসছে, ইলিশ মাছটা, এটা আলু বেগুন দিয়ে করবো। আর সকালে রুটি সবজি হয়ে গেছে, কি করবো, এটাই রান্না আজকে। ভাজা হয়ে গেছে, আলুটাও খাই। এই যে এটা হলো আমাদের এখানকার মাসি। আমাদের যে কম্পাউন্ডটা আছে এখানে সবকিছু ঠিকঠাক করে দেয়। তো কি বলছো তুমি, বলো কোথা থেকে পান চাচ্ছ? ওদের কাছে থেকে পান চাইতেছি। কোনটা ঝাড়ু করলে কি পান দেবে বলো সেটা। এইদিকে আগেরটা ঝাড়ু করলাম, পিছনেটা ঝাড়ু করলাম, বাইরে ঝাড়ু করলাম। কয়টা পান লাগবে বলো? 4টা। মার থেকে আবদার করেছে 4টা পান নেবে। এই পাশে ঝাড়ু করলে একটা পান, ওই পাশে ঝাড়ু করলে একটা পান, এরকম করে 4টা পান হয়ে গেছে। 4টা পান হয়ে গেছে। ঠিক আছে, দিব। আচ্ছা, মা বলেছে দেবে। ঠিক আছে তাহলে। ঠিক আছে মা, তাহলে এখানে রান্না করুক, আমি যাই, যে কাজগুলো আছে সেগুলো করে নিই। ঠিক আছে। হঠাৎ করে মা বলল একটা জায়গায় যেতে হবে, একটু কাজ আছে, আর্জেন্টই আছে কাজটা। তো এখন একটু যেতে হবে। তো তার আগে একটু রেডি হয়ে নিই ঝটপট করে, তারপরে ওখানে যাওয়া যাবে। মাই যেত সেখানে, কিন্তু আজকে প্রচণ্ড রোদ উঠেছে। তো গেলে পারে মার একটু মাথা ব্যথার প্রবলেম আছে। তো রোদে বেরোতে পারে না খুব একটা। তো সেজন্য মা যেতে পারছে না, আমাকেই যেতে হবে। তো চলো আগে রেডি হয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, এখন তাহলে যাওয়া যাক। চলো যাওয়া যাক। Let's take it slow. Where you go, I go too. And if you hit the bottom, I'm going down with you. Let's take it slow. Who cares where we gotta be? You know you'll have a good time wherever you're with me. Let's take it slow. ask me how
guess you don't know how. You say we're taking on water, yeah, we're sinking now. You're looking all concerned, like we're gonna drown, but we both. আমার সাথে একটু পরে কথা বলছি। এখানকার কাজ মোটামুটি হয়ে গেল, তো এখান থেকে যাওয়া যাক এখন। আমার আর একটা ছোট্ট কাজ আছে, তো সেটাও চলো সেরে ফেলি। যেখানে গেছিলাম ওখানে পেলাম না, তো আর একটা জায়গায় দেখছি ওখানে পাওয়া যায় কি না। এখানেও পেলাম না, দেখা যাক। মনে হচ্ছে কপালটাই খারাপ, পাবো কি না আদেও ঠিক বলতে পারছি না। তো চলো, এখানে যখন পেলাম না তাহলে এখান থেকে যাওয়া যাক, দেখি অন্য জায়গায় পাওয়া যায় কি না। তো চলো যাওয়া যাক। এই যে বৃষ্টির জন্য আটকে গেছি, কার একটা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি। তো বৃষ্টিটা না কমা পর্যন্ত যেতে পারছি না। দেখি কখন বৃষ্টিটা কমে। বৃষ্টিটা মোটামুটি এখন একটু বন্ধ হয়েছে, তো এখন যাওয়া যাক। তো এখন একটা ফ্রেন্ডের বাড়িতে যাব, তো ওখানে ছোট একটা কাজ আছে। তো চলো ওখান থেকে গিয়ে তারপর বাড়ি ফিরব। এই দেখো আমাকে এখন ধরে মেঘ জমে আছে, বৃষ্টি নামবে। তাড়াতাড়ি করে বাড়িটা থেকে কাজটা সেরে ফটাফট বাড়িতে ফিরতে হবে, নয়তো আবার যেখানে সেখানে আটকে পড়তে পারবো। বৃষ্টিটা আবার শুরু হয়ে গেছে, তো এখানে আসলাম এই বাড়িটাতে। তো একটা স্কার্ফ নেওয়ার আছে, তো এটা নিয়ে যাব বাড়িতে। তার বাড়িতে গিয়ে তোমাদের ওটা দেখিয়ে দেবো, স্কার্ফটা দেখিয়ে দেবো। এই যে নিয়ে নিয়েছি, এখন বাড়িতে ফিরছি। চলো বাড়িতে গিয়ে কথা বলি তাহলে। এই মাত্রই ফিরলাম বাড়িতে, তো একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই স্নান করে ফ্রেশ হয়ে এলাম, তো এখন একটু ময়শ্চারাইজ করে নিয়ে তারপর লাঞ্চটা করে নেব তাড়াতাড়ি, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড।
জাস্ট এই লাঞ্চ করে এসে বসলাম। আর হচ্ছে তখন তোমাদের বলেছিলাম যে স্কার্ফগুলো কিনেছি সেগুলো বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। তো চলো একবার আমিও দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। চলো। এই যে 3টা স্কার্ফ কিনেছি, খুলে একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই স্কার্ফগুলো কুর্তির সাথে বা জিন্সের সাথে পরলে খুব ভালো লাগে, উপরে টপস দিয়ে। তো এটা প্রিন্টেড, এটাও প্রিন্টেড, আর এটা এমনি প্লেনের মধ্যে আছে। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিনেছি, দেখে খুব পছন্দ হয়েছে জন্য কিনে নিয়েছি। তো এটা এইভাবেই তোমরা পরতে পারো বা এইভাবেও পরতে পারো, যার যেটা স্টাইল পরতে পারো। আর হচ্ছে এটাও প্রিন্টের মধ্যেই আছে, আর এটা হোয়াইট অফ হোয়াইটের মধ্যে আছে। এটাও প্রিন্টেরই আছে কিন্তু এটা ঠিক বোঝা যাচ্ছে না। তো এই 3টাই কিনেছি। বৃষ্টি পড়ছে তো ভাবছি এখন একটু রেস্ট করব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে খানিকক্ষণ বাদে। গুড ইভিনিং। আমি এই চা নিয়ে চলে এসেছি রেস্টের পর। আর ঘরের অবস্থা খুব কঠিন, পেছনের ওগুলোকে অ্যাভয়েড করো। বাইরে বৃষ্টি পড়ছিলোর জন্য মা সব ভেজা জামা কাপড়গুলো এভাবে মেলে রেখেছে, কিচ্ছু করার নেই। ঠিক আছে, তবে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই বাই।